গুড আফটারনুন জানিয়ে আপনাদের কাছে আমি শুরু করছি। আবার কালার থেরাপি এর আগের দিনও করেছি, আজকেও কিছু কালার থেরাপি আপনাদের কাছে আমি দেখাবো। আপনারা একটু দেখুন, আপনারা দেখলে আমার ভালো লাগবে। দেখুন আপনারা, আমি আরম্ভ করছি। সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি আমার ট্রিটমেন্ট শুরু করছি। নমস্কার। অনেক বাচ্চা আছে দেখবেন, অনেক বাচ্চা আছেন দেখবেন মানে বিছানায় পেচ্ছাপ করে, একটু বড় হয়ে পর্যন্ত বেড ওয়েটিং যেটাকে বলা হয়, হিসি করে বা পেচ্ছাপ করে বিছানাতে। তাদের জন্য এই কালার থেরাপিটা খুবই ভালো। আপনারা যদি দেখেন, দেখতে পারেন। কি করবেন যদি বিছানা এরকম ইয়ে করে? আপনাদের কালার সম্বন্ধে আমি আগে অনেক বলেছি, এখন আজকেও আবার বলছি। আজকে এখন বলছি বেড ওয়েটিং, মানে বিছানায় পেচ্ছাপ করা। কি করতে হবে? কিছুই না, এটা একটা বাঁ হাতে উল্টো দিকে, এই যে বাঁ হাত আমাদের লেফট ফিঙ্গার, লেফট হ্যান্ড থাম্ব, থাম্ব মানে বুড়ো আঙুল, লেফট হ্যান্ড থাম্ব এখানটায়, এর এই নিচেটায়, নখের নিচেটায় এখানটা একটা অরেঞ্জ কালার করে দিতে হবে। আমি দেখাচ্ছি। এই যে লেফট হ্যান্ড, এটা লেফট হ্যান্ড, এটা এটা হলো নখ, এর তলাটায় এইখানটা দিয়ে অরেঞ্জ কালারটা ভালো বোঝা যাচ্ছে। অরেঞ্জ কালার এই নখের নিচেটা দিয়ে, বাঁ হাতের এই নখের নিচেটা দিয়ে একটা অরেঞ্জ কালার করে দিতে হবে। আরেকটা হবে এই বাঁ হাতেরই এই যে মিডল ফিঙ্গার আর রিং ফিঙ্গার, বাঁ হাতেরই মিডল ফিঙ্গার অ্যান্ড রিং ফিঙ্গার, এই জায়গাটাও একটা মিডল ফিঙ্গার আর রিং ফিঙ্গার, এটা তিন আঙুলের পাশের আঙুলটা, এইখানটা একটা অরেঞ্জ কালার দিতে হবে। বাঁ হাতে তাহলে কি সোজা পিঠে হলো মিডল ফিঙ্গার, রিং ফিঙ্গারের এই মাঝখানটা নিচেটা দিয়ে এখানটা একটা অরেঞ্জ কালার, আর বাঁ হাতের পেছনটায় বুড়ো আঙুলের ঠিক নিচেটায় ওইখানটা দিয়ে একটা গোল করে অরেঞ্জ কালার গোল করে দিয়ে দিতে হবে। তাহলে দিতে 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 আচ্ছা পেচ্ছাপ করার, বেড ওয়েটিংয়ের যে ব্যাপারটা, বিছানায় পেচ্ছাপ করার ভাবটা চলে যাবে, আস্তে আস্তে কমে যাবে। এইটা হলো গেল 1 নম্বর। 2 নম্বর হলো ক্যালসিফিকেশন ইন ফুড, মানে ক্যালসিয়াম, পায়ে ক্যালসিয়ামের ইয়ে করাটা। ক্যালসিয়ামটা কি করে আমাদের, ক্যালসিয়ামটা আমরা ক্যালসিয়াম ট্যাবলেট বা অনেক কিছু খাই, কিন্তু না খেলেও আপনার এই কালার দিয়েও ক্যালসিয়ামটা ঠিক করা যায়। কি করে ক্যালসিয়াম আমাদের ভেতরে কি করে কাজ করবে? এই যে ধরুন, এইটা হলো রাইট হ্যান্ড, রাইট হ্যান্ডের মতো আঁকছি আর কি। এই যে এইটা একটা আঁকলাম, রাইট হ্যান্ডের পেছনটা,
রাইট হ্যান্ডের পেছনটা, এই যে এটা হলো রাইট হ্যান্ড, রাইট হ্যান্ডের পেছনটায়, রাইট হ্যান্ডের পেছনটা মানে রাইট হ্যান্ডের রিং ফিঙ্গার, রাইট হ্যান্ডের রিং ফিঙ্গারের পেছনটায় একটা অরেঞ্জ কালার দিয়ে দিতে হবে। রাইট হ্যান্ডের রিং ফিঙ্গারের এই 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 জায়গাটায়, এটা হলো নখ পিছনে উল্টো পিঠটা, রাইট হ্যান্ডের উল্টো দিক পিঠটা, এটা এইটা এখানে এখানে একটা লম্বা করে দাঁড়িয়ে দিয়ে এটা লম্বা করে দাঁড়িয়ে দিয়ে এটা অরেঞ্জ কালার করে দেবেন। তাহলে এটা ক্যালসিফিকেশন হলে এটা তাহলে আমাদের ক্যালসিয়ামের ইয়ে থাকলে সেটা ঠিক হয়ে যাবে। এটা হলো 2 নম্বর। 3 নম্বর কোলেস্টেরল। কোলেস্টেরলে কি করতে হবে? কোলেস্টেরলে দেখুন, যেমন রাইট হ্যান্ড বা লেফট হ্যান্ড এই দুটোতেই দেখি তো মনে হয় কোলেস্টেরল যাদের আছে তাদের করবেন কি, এই যে লেফট হ্যান্ডের ইন্ডেক্স ফিঙ্গার, লেফট হ্যান্ড হলো এটা ইন্ডেক্স ফিঙ্গার, এটা ধরুন লেফট হ্যান্ড, এর ইন্ডেক্স ফিঙ্গার মানে বুড়ো আঙুলের পরের আঙুলটা ইন্ডেক্স ফিঙ্গার, এর এখানে একটা কালো রং দেওয়া আছে, এটা মুছে ফেলছি আমি। লেফট হ্যান্ডের ইন্ডেক্স ফিঙ্গারে পিত্ত জয়েন্ট, এটা হলো বাত জয়েন্ট, এটা হলো বাত জয়েন্ট, এটা হলো সেকেন্ডটা হলো পিত্ত জয়েন্ট, লাস্টেরটা হলো কফ জয়েন্ট। এই বাত জয়েন্ট এইখানটায় লাল রং লাগিয়ে দিতে হবে, এইখানটা একটু এইখানটা লাগিয়ে দিতে হবে লাল রং, এইখানটাও লাগিয়ে দেবেন। প্লাস এটা হলো কি, এখানেও তাই, বা হাতের পেছনে এই জায়গাটা তাই ইন্ডেক্স ফিঙ্গারে এইখানটা লাল রং করে দিতে হবে। বাত পিত্ত এই যে এই জায়গাটায় প্রথম ইয়েটা, এটা হলো বাত জয়েন্ট। লেফট হ্যান্ডের সামনের দিকে মিডল ফিঙ্গার, ইন্ডেক্স ফিঙ্গারের এই মাঝের জয়েন্টে হবে, এইখানটা হবে লাল রং। আবার হবে কি, এটা পিছনের দিকে হবে, এটা পেছনের দিকে হবে প্রথম জয়েন্টে লাল। কোলেস্টেরল যাদের কোলেস্টেরল আছে তাদের কোলেস্টেরল কমে যাবে কি করে, এই যে এই লেফট হ্যান্ডের ইন্ডেক্স ফিঙ্গারের এই দ্বিতীয় জয়েন্টটায় লাল রং করে দেবে, আর উল্টো পিঠে ইন্ডেক্স ফিঙ্গারের পেছনটাও লাল রং করে দেবে, এই প্রথম জয়েন্টটায় লাল রং করে দেবে, এইটা দ্বিতীয় জয়েন্ট আর এইটা প্রথম জয়েন্ট, এটা লাল রং করে দেবেন। তাহলে আস্তে আস্তে কোলেস্টেরলটা কমে যাবে। তারপরে হলো ক্রনিক অ্যাসিডিটি, এর আগের দিন আমি দেখিয়েছি আপনাদের। ক্রনিক অ্যাসিডিটিটা দেখাচ্ছি না, আরেকটা দেখাচ্ছি আমি। ক্রনিক মাইগ্রেন ডিউ টু ডাইজেস্টিভ ডিসঅর্ডার, মানে খাওয়া দাওয়ার ক্রনিক মাইগ্রেন, মাথার যন্ত্রণা হয় এমন ক্রনিক যে এটা খাওয়া দাওয়ার জন্য হয়। মাইগ্রেন ডিউ টু ডাইজেস্টিভ ডিসঅর্ডার মানে আমরা যা খাচ্ছি সেটা সিস্টেমটা ঠিক ডাইজেস্ট হচ্ছে না, পরিপাক ক্রিয়াটা হচ্ছে না ভালো, তার জন্য মাথার যন্ত্রণাটা হচ্ছে। এইটা হলে তাহলে কি করবেন? এটা হলে করবেন কি, এই যে হাতের এই যে এই আমাদের যে বাঁ হাতটা নিচু করলে এই জায়গাটা একটা সবুজ রং করে দেবেন। বাঁ হাতের
বাঁ হাতের এই জায়গাটায় একটা সবুজ রং করে দেবেন। বাঁ হাতের এই জায়গাটা একটা সবুজ রং করে দেবেন। যাদের মাইগ্রেন প্রচণ্ড এবং ডাইজেস্টিভ সিস্টেমের জন্য হচ্ছে, মানে কোনো কিছু হজম হচ্ছে না, খেয়ে যা খাচ্ছে তাতেই অম্বল গ্যাস হয়ে যাচ্ছে, তার থেকে মাইগ্রেনটা হচ্ছে। সেই মাইগ্রেনে আমরা বাঁ হাতের এই জায়গাটা একটা গ্রিন কালার লাগিয়ে দিলে সেই মাইগ্রেনটা কমে যাবে। এইটা যদি ফুড মানে ফর ডাইজেস্টিভ সিস্টেমের জন্য হয়, তাহলে আপনি এইখানটায় আপনার গ্রিন কালারটা লাগালে কিন্তু মাইগ্রেনটা আস্তে আস্তে কমে যাবে। এটা লাগাতে হবে অন্তত 3 মাস আপনাকে লাগাতে হবে। রাত্রে শোয়ার সময় লাগাবেন। প্রত্যেকটা ট্রিটমেন্টই রাত্রে শোয়ার সময় লাগিয়ে ভোরবেলা খুলে ফেলা। এই প্রত্যেকটা কালারগুলো উঠিয়ে ফেলবেন রাত ঘুম থেকে উঠে। তাহলে এইটা হলো কি, এটা হলো ক্রনিক মাইগ্রেন। এখন একটা কালার হলো কোল্ড অ্যান্ড কাফ। কোল্ড অ্যান্ড কাফ মানে সর্দি কাশি যে ইয়েটা থাকবে, সেটা হলো এই যে লেফট হ্যান্ড, এই লেফট হ্যান্ডের যে বুড়ো আঙুল, লেফট হ্যান্ডের বুড়ো আঙুল এই সামনের দিক, এইটা দিয়েই আমি দেখাচ্ছি আমার হাত দিয়ে। এই যে কোল্ড অ্যান্ড কাপ, এই যে লেফট হ্যান্ডের যে বুড়ো আঙুলটা, এই বুড়ো আঙুলের এই দুটো জায়গায় এই যে এই কটটা আছে, এই যে প্রথম যে লাইনটা আছে, এই লাইনটার নিচে দিয়ে দুটো রেড কালার লাগিয়ে দেবেন। দুটো অরেঞ্জ, এই যে কোল্ড অ্যান্ড কাফ, এটা দুটো অরেঞ্জ কালার। এই প্রথম দাগটার নিচে দিয়ে দুটো করে এরকম প্রথম দুটো অরেঞ্জ কালার লাগিয়ে দেবেন। বুড়ো আঙুলের রাইট হ্যান্ড, লেফট হ্যান্ডের বুড়ো আঙুলের প্রথম যে কটটা আছে তার তলা দিয়ে দুটো গোল করে অরেঞ্জ কালার লাগিয়ে দেবেন। তাহলে এটা কমে যাবে। তাহলে হলো কোল্ড অ্যান্ড কাফ, যেটা সর্দি কাশির ধারা অনেকে থাকে, একটু যে ঠান্ডা লেগে যাচ্ছে, সর্দি লেগে যাচ্ছে, তাদের এটা কমে যাবে। তারপরে হলো একটা দুটো তিনটে, 3-4টে, একটা দুটো তিনটে 4টে, আরেকটা বলছি হলো আপনার বোথ রিস্ট ফিঙ্গার, বোথ রিস্ট, এই রিস্টে ব্যথা হয় যেরকম এই জায়গাটা, বোথ রিস্টে ব্যথা হলে কি করবেন, এই দুটো হাতেরই, ডান হাত বাঁ হাত ডান হাত দুটো হাতে এই জায়গাগুলোতে, এই যে উল্টো পিঠের এই যে জায়গাটা, এই জায়গা, এটা তো রিস্টে দিয়ে, এইটা হলো আপনার রিস্ট, এই যে এই রিস্ট দুটো হাতেরই, এই রিস্টের দুটো হাতেরই, এই রিস্টের মধ্যে, এইটাও তাই, এটা ডান হাতে, এটা দুটো হাতেরই এই রিস্টের মধ্যে দুটো হাতেরই রিস্টে কি লাগাবেন, একটা লাগাবেন পিঙ্ক কালার লাগাতে হবে একটা, এখান দিয়ে একটা পিঙ্ক কালার লাগিয়ে দেবেন গোল করে। দুটো হাতেরই লাগাতে হবে। এই দুই হাতেরই পেছনের দিকে যেখানে পিঙ্ক কালার একটা, আরেকটা হলো ব্ল্যাক কালার, দুটো পিঙ্ক কালার আর একটা ব্ল্যাক কালার, এইখানটা ব্ল্যাক কালার, এই জায়গাটা মাঝখানে একটা ব্ল্যাক কালার আর দুপাশে পিঙ্ক কালার, মাঝখানে একটা ব্ল্যাক কালার আর দুপাশে পিঙ্ক কালার। বাঁ হাতের উল্টো পিঠে আর কি, বাঁ হাতের উল্টো পিঠে বলছি। এটা কিসের জন্য বলছি, এইটা বলছে আপনার বোথ রিস্ট পেন, এই দুটোতেই আপনি করবেন পিঙ্ক কালার দুটো হাতে দিই,
দুটো হাতের এই পিছনের দিকে দুটো পিঙ্ক কালার, মাঝখানে ব্ল্যাক কালার লাগিয়ে দেবেন। এইগুলো লাগাতে লাগাতে আস্তে আস্তে কমে যায়। সবই কিন্তু 2-3 মাস করে লাগাতে হবে। এবার রাত্রিবেলা শোয়ার সময় লাগাবেন, দিনের বেলা খুলে ফেলবেন। এই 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 কাটা বলেই আমি আজকের মতো শেষ করছি, কেননা অনেকগুলো বললে আপনাদের মনে থাকবে না। আমি এই জন্য অল্প অল্প করে বলছি, কিছু মনে করবেন না। যদি আমার কিছু ভুল হয় আপনারা আমাকে জানাবেন, বলবেন, তাহলে আমি আবার ঠিক করে দেবো। ঠিক আছে, আপনি আজকের মতো আমি এইখানে বলে শেষ করছি।